আমরা এই ভিডিওতে শিখব কি করে স্ক্রিন রেজুলেশন পরিবর্তন করা যায় এবং মাউসের ক্লিক পরিবর্তন করা যায়। ক্লিক বলতে যেটা লেফট ক্লিকে হয় সেটা রাইট ক্লিকে হবে, আর রাইট ক্লিক যেটা হয় সেটা লেফট ক্লিকে হবে। এই দুটো জানার আগে তাহলে আমাকে জেনে নিতে হবে স্ক্রিন রেজুলেশনটা কী। স্ক্রিন রেজুলেশন হলো মনিটরের ক্ষুদ্রতম আলোকবিন্দু যার মধ্যে ছবির বর্ণনা ও রং নির্ধারিত থাকে তাকে বলে পিক্সেল। পিক্সেল কাকে বলে না, মনিটরের ক্ষুদ্রতম আলোকবিন্দু যার মধ্যে ছবির বর্ণনা মানে ছবি যেরকম দেখতে পাই তার মধ্যে রং নির্ধারিত থাকে তাকেই পিক্সেল বলে। আবার মনিটরের মাপ অনুসারে প্রতি বর্গ ইঞ্চিতে যতগুলি পিক্সেল অবস্থান করে তাকে মনিটরের স্ক্রিন রেজুলেশন বলে। এই স্ক্রিন রেজুলেশনের ওপর যে কোনো ছবির উজ্জ্বলতা ও গুণমান অনেকাংশেই নির্ভর করে। ধরে নেওয়া যাক আমাদের বাড়ির কোনো একটা ছোট টিভি আর বড় টিভির মধ্যে পার্থক্য। দেখবে বাড়িতে যদি কোনো ছোট টিভি থাকে সেই ছবির পিকচারটা খুব দেখতে ভালো লাগে। ঠিক একই রকমভাবে একই পিকচার যখনই আমি বড় টিভিতে দেখব তখনই পিকচারের উজ্জ্বলতা বলো বা রং বলো কিছুটা কম লাগে। তার কারণ হচ্ছে এই পিক্সেল যত ঘনত্ব হবে ছোট হবে তত আমার স্ক্রিন রেজুলেশনটাও ভালো হবে, মানে ছবিটা দেখতে ভালো লাগবে সব কিছুই। তার মানে পিক্সেল যত ছোট হবে তত রেজুলেশনটা দেখতে ভালো লাগবে, কিন্তু পিক্সেল একটু বড় হয়ে গেলে স্ক্রিন রেজুলেশন অতটা ভালো হয় না। সেই জন্য কম্পিউটারেরও স্ক্রিন রেজুলেশন চেঞ্জ করা যায়, কিন্তু এক্ষেত্রে আমাদের আমরা একটাই দেখতে পাবো, কিন্তু আরও অনেকগুলো আছে, সেটা অন্য ভার্সানে হয়তো ক্লিক করলে পাওয়া যাবে। এইবার এসো আমরা কিভাবে ডেস্কটপের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি সেটা কম্পিউটারের সাহায্যে দেখে নিই। তো প্রথমে আমাদের ডেস্কটপের ওপর আমাকে রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করার পর এখানে দেখাচ্ছে চেঞ্জ ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে লেখা আছে অল সেটিংসে ক্লিক করতে হবে। যখনই অল সেটিংসে ক্লিক করব আমাদেরকে এতগুলো চার্ট দেবে, যেখানে আছে পার্সোনাল, হার্ডওয়্যার, সিস্টেম। এতগুলো আমার দরকার নেই, শুধুমাত্র এখন আপাতত তিনটে জিনিস জেনে নিই। একটা হচ্ছে ডিসপ্লের সিস্টেমের যে রেজুলেশন আছে সেই রেজুলেশন চেঞ্জ কীভাবে করব। তো প্রথমে আমাকে ডিসপ্লে সেটিংসের উপর যে সেটিংস আছে তার উপর আমাকে ডবল ক্লিক করতে হবে। ডবল ক্লিক করলে চলে আসবে এখান থেকে রেজুলেশন। এই রেজুলেশনে এখানে কত আছে 1024x768। এই রেজুলেশন আমাদের বাই ডিফল্ট থাকে, সেই জন্য এখানে আমাকে একটাই দেখাচ্ছে। যখন আমি অনেকগুলো দেখতে পাবো সেখান থেকে আমি চেঞ্জ করতে পারবো। চেঞ্জ করার পর যখন আমি অ্যাপ্লাই করব সেই সেটিংস অনুযায়ী আমার ডিসপ্লে সেটিংসটা চলে আসবে। তাহলে এটা গেল ডিসপ্লে রেজুলেশনের সেটিংস কীভাবে চেঞ্জ করতে পারি। 2 নম্বরে কি ছিল আমার মাউসের ক্লিকটা আমরা সাধারণত কি জানি, লেফট ক্লিকটা বাঁ দিকে আর রাইট ক্লিকটা ডান দিকে। তো যারা সাধারণত বাঁ হাতে কাজ করে তারা উল্টো দিকে করতে পারে, মানে লেফট ক্লিকে না থেকে রাইট ক্লিক হয়ে যাবে, আর রাইট ক্লিকে না থেকে লেফট ক্লিক হয়ে যাবে। সেটা কি করে? তাহলে সেই অল সেটিংসের মধ্যেই আছে মাউসে এখানে আমাকে ডবল ক্লিক করতে হবে। ডবল ক্লিক করার পর দেখো এখানে লেখা আছে জেনারেলি আমাদের প্রাইমারি বাটন হচ্ছে লেফট। আমি যখনই রাইটে ক্লিক করে দেবো এটা লেফট ক্লিকটা রাইট ক্লিকে হয়ে গেল। আর এখানে দেখা যাচ্ছে ডাবল ক্লিক, এটা হচ্ছে স্লো আর হচ্ছে ফাস্ট।
ডবল ক্লিক আমি যদি মনে করি যে খুব ফাস্ট করার জন্য, তাহলে আমাকে এখান থেকে বাড়িয়ে নিতে হবে, কিন্তু এটা করার দরকার নেই। যদি প্রয়োজন পড়ে তখনই, কিন্তু সাধারণত এটা প্রয়োজন পড়ে না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে মাউস পয়েন্টার স্পিড। মাউস পয়েন্টার স্পিড বলতে আমার দেখতে পাচ্ছ মাউসের পয়েন্টার যেটা তীরের মতো দেখাচ্ছে, সেটা হচ্ছে মাউস পয়েন্টার। তো আমি এখানে এটাকে আমি স্পিডটা স্লো করতে পারি, আবার ফাস্ট করতে পারি। যদি স্লো করি তাহলে এটাকে চেপে ধরে, আমাকে লেফট ক্লিকটা চেপে ধরে সরিয়ে আনতে হবে, বা এখানে ডাইরেক্ট ক্লিক করে দিলে অনেক সময় চলে আসে। আবার এদিকে ফাস্টেও ক্লিক করলে আমার ফাস্ট হয়ে যাবে। যেটা আমার দরকার সেটা আমি ক্লিক করব। তাহলে আমরা এইভাবে আমরা মাউসের লেফট ক্লিকটা পরিবর্তন করতে পারি। তার মানে লেফট ক্লিকটা রাইটের দিকে আর রাইট ক্লিকটা লেফটের দিকে, এইভাবে আমরা পরিবর্তন করতে পারি। দ্বিতীয় নম্বর হচ্ছে টাইম চেঞ্জ। আমি বেরিয়ে চলে এসেছি, সেই জন্য আমাকে রাইট ক্লিক করতে হচ্ছে। রাইট ক্লিক আমার চেঞ্জ হয়ে গেছে, সেই জন্য ওটাকে ঠিক করে দিতে হবে। সেটাকে কিভাবে করব? আবার একই রকমভাবে অল সেটিংসে চলে যাব। অল সেটিংসে গিয়ে মাউসে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পর আমার রাইট হয়ে গেছে, ওটাকে আবার কি করতে হবে? লেফট করতে হবে। লেফট করলে তাহলে আমার আগের অবস্থায় ফিরে চলে আসবে। এবার আমরা যাব আমাদের যে সিস্টেম আছে, কম্পিউটারের সিস্টেমের যে ডেট অ্যান্ড টাইম, সেটাকে আমরা চেঞ্জ করতে পারি। এখানে দেখতে পাচ্ছি অল সিস্টেমের মধ্যে ডেট অ্যান্ড টাইম দেখা যাচ্ছে। ডেট অ্যান্ড টাইম, একে ডবল ক্লিক করতে হবে। যখনই ডবল ক্লিক করা হবে সঙ্গে সঙ্গে এখানে দেখাচ্ছে ডেট অ্যান্ড টাইম। এখানে টাইম দেখাচ্ছে আর এখানে ডেট দেখানো আছে। এটা লেখা আছে অটোমেটিক্যালি ফ্রম দ্য ইন্টারনেটের কানেকশান হয়ে এটা হয়ে যাবে। কিন্তু আমি যদি মনে করি যে আমি ম্যানুয়ালি করব, তাহলে আমাকে ম্যানুয়ালিতে ক্লিক করতে হবে। ক্লিক করে আমাকে এখানে ডেটটা বলে দিতে হবে, কত ডেট আছে, টাইমটা কত আছে। টাইমটা এই মুহূর্তে আমার আছে 2 মানে 14:52। এখানে আমাকে টাইমটা চেঞ্জ করছে, আর ডেটটা হচ্ছে 13 তারিখ 5 মাস। ঠিক আছে, তাহলে চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করে দিলে হয়ে যাবে। তাহলে আমরা এইভাবে আমরা যে কোনো কম্পিউটারে, রিল্যাক্স কম্পিউটারে যে কোনো আমরা ডেট অ্যান্ড টাইম চেঞ্জ করতে পারি।